সারা রাত কোথায় ছিল জানি না, কিন্তু প্রতিদিনের মতো ভোরবেলা বাড়ি এসে আমাকে জাগিয়ে তুলবে খাওয়ার জন্য। আর যদি খাবার দিতে একটু দেরি হয় তাহলে বন্ধু আমার সাথে দুষ্টুমি আরম্ভ করে দেয়। সে বিনা কারণে আমার নাক, কান, ঠোঁট, জিহ্বা ঠোকাতে থাকে। তার দুষ্টুমির মাধ্যমে সে যেন আমাকে কিছু বলার চেষ্টা করে। আর যদি সারা রাত ঘুম না হয় তাহলে আমার হাতের উপরে এসেই ঘুমিয়ে পড়ে। বন্ধুর সাথে আমি যতই দুষ্টুমি জ্বালাতন করি না কেন, সে কিছুই মনে করে না, এমনকি আমাকে ছেড়ে কোথাও চলেও যায় না। এর থেকেই বোঝা যায় বন্ধু আমাকে কতটা ভালোবাসে। পায়ে কাদা, মুখে কাদা, মাথায় কাদা। রক্ত পারবে আর কেটে গেছে ওই জায়গায়।